ফ্রেন্ডস, আজ আমি তোমাদের কাছে একটা অন্য ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, আজ আমি তোমাদেরকে কটা শাড়ি দেখাবো। আমি কিন্তু শাড়ির বিজনেস করি না, ঠিক আছে। আমি আমার শাড়ি তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি কিছু। এগুলো হচ্ছে পয়লা বৈশাখের জন্য নেওয়া। আরও কিছু আছে। হ্যাঁ, আমার আরও কিছু শাড়ি আছে যেগুলো এখনও পর্যন্ত পরা হয়নি, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। প্রতিদিন একই রকম দেখতে দেখতে হয়তো তোমরাও বোর হয়ে যাচ্ছ যে শুধুমাত্র ক্রিম আর ক্রিম, তাই আজকে একটু অন্যরকম। এটা হচ্ছে একটা জামদানি। এটা জামদানি শাড়ি এবং খুবই লাইট ওয়েটের, যাকে বলে ওই সফট জামদানি বলে না, ওই পুজো আর এসব করতে। হ্যাঁ, এটার জন্য খুবই ভালো এটা। তো এইটা একটা দেখতে পাচ্ছ। এটা একটা অরেঞ্জ কালারের উপরে হোয়াইট আর এই কিছু ব্লু কালার আছে, খুব সুন্দর। এটা কিন্তু একটাই কালার পুরো শাড়িটার মধ্যে, এরকম গায়ের এরকম একটা কাজ আছে, খুব ভালো। হ্যাঁ, আর এটার দামটা আমি তোমাদেরকে অন্যদিন বলবো। হ্যাঁ, আজকে আমি শাড়িগুলো দেখাই। কোনো দিন তোমাদের যদি এরকম জিজ্ঞাসা থাকে যে হ্যাঁ শাড়িটার দাম কত, কোথা থেকে নিয়েছি, তাহলে বলবো। এটা যাদের বৈশাখ মাসে আমাদের অনেকের বিয়ে থাকে, আমাদেরও আছে, ওই জন্যেই নেওয়া আরও বিশেষ করে আগের থেকে। হ্যাঁ, তো এরকম শাড়িটার আঁচলটা না এরকম, খুবই গর্জিয়াস একটা শাড়ি, দেখতে পাচ্ছ তোমরা। আর খুবই সুন্দর, মানে শাড়িটা যাকে বলে খুবই সুন্দর। হ্যাঁ, শাড়িটা এরকম দুটো কালার আছে শাড়িটাতে, একটা ব্লু আর একটা মেরুন কালার। আমি একটু এরকম ভারী শাড়ি পরতে পছন্দ করি। জামদানি তো সবসময় প্রথমে থাকে, কিন্তু এরকম বিয়েবাড়ির জন্য এরকম ধরনের বেনারসি। হ্যাঁ, এরকম ধরনের বেনারসির আমার প্রচুর কালেকশন আছে, সময় সময় তোমাদেরকে দেখাবো। আরেকটা বেনারসি দেখাচ্ছি। এগুলো এখনও পর্যন্ত আমার পিকো ফলস কিছুই হয়নি। এরকম ব্লু, এটা না তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, এটাতে মিনা করা কাজ আছে। হ্যাঁ, তোমরা বুঝতে পারছো কি না, এটা তো অনেকগুলো কালার আছে শাড়িটাতে। এটা যাদের নতুন বিয়ে হচ্ছে বা তারা তারা এরকম ধরনের শাড়ি পরলে সত্যি খুব ভালো লাগে। এটা পিওর লাল নয়, তোমরা হয়তো বুঝতে পারবে না, এটা পিওর লাল কালারের নয় কিন্তু। হ্যাঁ, আর এই শাড়িটার মধ্যে না দু তিনটে কালার আছে। এটা তোমাদের মনে হচ্ছে জানি না, ক্যামেরাতে মনে হচ্ছে লাল কালার, বাট এটা লাল নয় কিন্তু। হ্যাঁ, আর খুবই গর্জিয়াস শাড়িটা না, মানে খুবই গর্জিয়াস শাড়িটা, দেখলেই যে কোনো কারোরই নিতে ইচ্ছা করে। আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে, এরকম একটা শাড়ি।
এটা দেখো, এগুলো কিন্তু কাজ করা, পুরোটাই কিন্তু কাজ করা। হ্যাঁ, আর এটাকে ওই হয় না যে একটা দুটো দুটো কালার হয় শাড়িটার, একটা আমাদের কুচির একটা সময় একটা দিকে, আর একটা শাড়িটার আঁচলটা একটা কালার হয়, ওই ধরনের। এটা হচ্ছে তোমার কুচিটা সাইডের। এটা খুব সুন্দর একটা শাড়ি, হোয়াইট কালারের উপর। এবং এগুলোর দামগুলো খুবই খুবই তোমার আমাদের হাতের কাছেই, এরকম নয় যে আকাশ ছোঁয়া দাম। আর শাড়ির কাজগুলো এত ভালো লেগেছে আমার, যে আমি দেখেই মনে হচ্ছে যে হ্যাঁ, নিয়ে নিই। তো শাড়িটা কার কার ভালো লাগলো, শাড়িগুলো যেগুলো দেখালাম আমি, কার কার ভালো লাগলো বলো। আর লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, আর নেক্সট ভিডিওর জন্য বাই।